ওই দেখা যায় তাল গাছ। এই দুটি তাল গাছ কিন্তু আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই না? 2-3 দিন আগে ঠিক যখন আমি এই ভিডিওটি আপলোড করি তখন সবাই কিন্তু বলছিলেন যে জায়গাটি খুবই সুন্দর, জায়গাটি কোথায়, জায়গাটি কোন ডিস্ট্রিক্টে পড়েছে, সবাই কিন্তু জিজ্ঞেস করছিলেন। তাই ভাবলাম আমি এই ব্লগটা করেই ফেলি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা। আজকে চলে যাচ্ছি ময়মনসিংহ ডিস্ট্রিক্টের গফরগাঁওতে। আসলে ভিডিওটা আজকের না, 2-3 দিন আগে, যেহেতু আমি ভিডিওটা আজকে আপলোড করছি তাই আমি আজকেই বললাম। এই জায়গাটি কিন্তু ভালুকা থেকে গফরগাঁও যে রাস্তাটা আছে সেই রাস্তাতেই পড়েছে। ভালুকা থেকে আপনি যখন গফরগাঁও রোডের দিকে যাবেন সেই রাস্তাতেই কিন্তু এই জায়গাটি পড়বে। এই এলাকার নামটি আমি জানি না, তাই আমি এলাকার নামটি বলতে পারছি না। এই যে সামনে দেখা যাচ্ছে এটাই কিন্তু মেন রোড, মানে ভালুকা থেকে গফরগাঁও যাওয়ার রাস্তা। আর এইখানে কিন্তু এই যে প্রধানমন্ত্রীর দেওয়া উপহারের ঘর রয়েছে, আর ঘরের সাথেই কিন্তু হচ্ছে এই লোকেশনটা এত জনপ্রিয় না। আমি রাস্তার পাশে এত সুন্দর একটা ভিউ দেখেই নেমেছি, আর নেমেই কয়েকটা ভিডিও করেছি। আসলে ভিউটা যে এত অস্থির লাগবে আমি আসলে বুঝতে পারিনি। সাথে দেখেন কিছু প্রাকৃতিক ভিউ আছে, তারপর হাঁসে খাবার খাচ্ছে। আবার এই খেতে কিন্তু পানি ছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল কয়েকদিন ধরে, তাই এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানিও ছিল। যেহেতু আমি যেখানেই যাই সেখানে গিয়ে ভিডিও করি, এখানেও ঠিক একই কাজই করছিলাম। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, জায়গাটা কিন্তু খুবই ন্যাচারাল। যাই হোক, গফরগাঁও আমাদের আত্মীয়ের বাড়ি, আর সেই আত্মীয়র বাড়িতে যাওয়ার সময় আমি এই লোকেশনটা দেখেছি। দেখেই ভাবলাম যে এখানে একটু বসে থেকে যাই। আসলে এত সুন্দর একটা লোকেশনে বসে থেকে আমার যে কত শান্তি লেগেছে। আর এই রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, আপনারা ভিডিও লাস্টে কিন্তু এই রাস্তাটাও সুন্দরভাবে দেখতে পাবেন। প্রকৃতি যদি দেখতে চান আমাদের এদিকে আসতে হবে। আমাদের এদিকের প্রকৃতি খুবই সুন্দর, বিশেষ করে এই ভালুকার দিকে কিন্তু পানির মানে সুন্দর সুন্দর যে বিশাল বিশাল পুকুরগুলো আছে এগুলোর ভিউ কিন্তু অনেক সুন্দর। এক এক পুকুরের এক এক ভিউ। আবার আমাদের গাজীপুরের অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে যেগুলো খুবই সুন্দর। প্রকৃতি আসলে প্রাকৃতিক বিভিন্ন জায়গাগুলোই আমি আপনাদের কাছে দেখাই, আপনাদের কাছে তুলে ধরি। আসলে আমার প্রকৃতির কাছে যেতে ভালো লাগে, তাই আমি আপনাদেরকেও সেগুলোই দেখাই, কারণ আমার মন যেটা টানে আমি সবসময় সেটাই করি। দেখেন রাস্তা থেকে এই ভিউটা দেখেই কিন্তু আমি গাড়ি থেকে নেমেছি আর সেখানে গিয়েছি। এখানে কিন্তু পুরোটার মধ্যে পানি, আর এই কাদা পেরিয়েই কিন্তু আমি ওই জায়গাতে গিয়ে ভিডিও করেছি। রাস্তাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ আসে। এই ভিডিওটা কিন্তু একদম কাল্পনিক কাল্পনিক লাগছিল। আমি যতবার এই ভিডিওটি দেখি আসলে আমার খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, হয়তো বা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।